সংসার তো বিরাট সাগর, এ সাগরের অথই জল, কুল নাই কিনারা নাই। সংসার বলতে কিন্তু পরিবার বলছি না আমি, বাবা মা ছেলে মেয়ে বৌমা নাতি নাতনি, এইটাকে আমরা সংসার ভাবি তো। কিন্তু সংসার বলতে আমি ওইটুকু গণ্ডি বোঝাচ্ছি না। আমি সংসার বলতে যেটা বোঝাচ্ছি, শাস্ত্র যেটা বোঝে, সেটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আসা যাওয়ার যে খেলা, তাকে বলে সংসার। আজকে আমি মানুষ হয়েছি, আজকে আমার গায়ে মানুষের চামড়া দেখছেন, কয়েকটা জন্ম আগে হয়তো আমার গায়ে সুন্দরবনের বাঘের চামড়া ছিল, আবার আমার গায়ে হয়তো কখনো গরুর চামড়া ছিল, আমার গায়ে কখনো কুকুর বিড়ালের চামড়া ছিল, পশু পাখির চামড়া ছিল। নানান রূপে যে আমি এসেছি, কতবার জন্ম নিয়েছি, কতবার মৃত্যু হয়েছে তার ঠিক নেই। এই আসা যাওয়ার যে অনন্ত খেলা, এইটাকে সংসার বলে। এই সংসার সাগর যদি কেউ পার হয়ে গোলকে প্রাণ গোবিন্দের চরণে নিত্য সেবায় থাকতে চাও, সংসার সিন্ধু তরণে, সংসার সাগর পার হবার জন্য হৃদয়ং যদি স্যাৎ, কারণ যদি হৃদয়ে ইচ্ছা থাকে। আর একটা কি, সংকীর্তনামৃত রসে রমতে মনশ্চেত, সংকীর্তনের অমৃত রসে যদি মন অভিষিক্ত হতে চায়, সংকীর্তনের যে অমৃত রস, সেই সংকীর্তনের অমৃত রসে যদি কেউ মনটা ডুবাতে চাও ভাই, সংকীর্তনের পিতা গৌর হরি তো, তাই সংকীর্তনের অমৃত রসের সন্ধান যদি কেউ পেতে চাও, তাহলে ওই মহাপ্রভুর দুটি চরণ জোর করে হৃদয়ে চেপে ধরো। সংকীর্তনের অমৃত, পৃথিবী যদি মরুভূমি হয়, সেইখানে তাহলে একটা অমৃতের ধারা হচ্ছে সংকীর্তন। এই পৃথিবী যদি চারিদিকে দুঃখময় হয়, তাহলে সুখের প্রধান অবলম্বন হচ্ছে এই সংকীর্তন। তাই সংকীর্তনের অমৃত রসধারায় যদি কেউ অভিষিক্ত হতে চাও, তাহলে আমার ওই মহাপ্রভুর দুটি চরণ বুকে জড়িয়ে ধরো। সংকীর্তনামৃত রসে রমতে মনশ্চেত। এবং তৃতীয় ইচ্ছা কি, প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি। প্রেমাম্বুধৌ, প্রেম অম্বুধৌ, অম্বুধি মানে সমুদ্র, প্রেমের সাগরে যদি সাঁতার দেবার কারোর ইচ্ছা থাকে, দিব্য প্রেম বিশুদ্ধ প্রেমের সাগরে যদি সাঁতার দিতে চাও, তাহলে প্রেমদাতা পরম দয়াল নিতাই চাঁদের প্রাণ ধন ওই গৌরাঙ্গ সুন্দরের দুটি চরণ বুকে জড়িয়ে ধরো। প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি, চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রয়াতু, চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রয়াতু, চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রয়াতু। গৌরাঙ্গ মহাপ্রভুকে যারা ভালোবাসেনি তারা বেঁচে গেছে বাবা। যদি কেউ ভালোবেসে ফেলেছে গৌরাঙ্গ মহাপ্রভুকে, তার অসুবিধে কি জানেন? সে চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে চৈতন্য চরণ ভুলতে পারে না। এ বড় মারাত্মক একটা রোগ। হয়তো ডাক্তাররা চিকিৎসা করলে বলবে ইনি বায়ু রোগী, মানে উন্মাদ হবার কিছুটা আগের মুহূর্তে ইনি আছেন, আর একটু বেশি বাড়লেই ইনি উন্মাদ হয়ে যেতে পারেন। কিন্তু প্রেমিকের কাছে সেটাই পরম প্রাপ্তি, প্রেমিক ভক্তের কাছে সেটাই পরম প্রাপ্তি। সেই জন্যই তো পদকর্তায় বলছে, গৌর অনুরাগিনী যে গৌরাঙ্গকে ভালোবেসে ফেলেছে, সেই গৌর অনুরাগিনী নদিয়া নাগরী বলছে, গোরা গোরা করি মোর কি হইল ব্যাধি। এ কি ব্যাধি হলো রে বাবা, আমি এখন ভুলতে চাইলেও ভুলতে পারছি না। অনুক্ষণ পড়ে মনে গোরা গুণনিধি। যে কথাগুলো গাইলাম একটু আগে, প্রথমে সোমতাল, তারপর কাটা দশকুশি, তারপর বড় একতালি, তিনটে বড় তালে গাওয়া হলো না। গোরায় অনুরাগে মোর পরাণ কাতরে, গোরায় অনুরাগে মোর পরাণ কাতরে, গৌরাঙ্গের অনুরাগে আমার প্রাণ কাতর হয়ে উঠেছে। নিশি দিশি ছলো ছলো আঁখি জল ঝুরে, আমি দিনেও কাঁদি রাতেও কাঁদি, এ কি হলো রে বাবা আমার। গোরা গোরা করি মোর কি হইল ব্যাধি। যারা ভালোবাসে না তারা ভালো আছে, আমি ভালোবেসে তো বিপদে পড়লাম। এখন অনুক্ষণ পড়ে মনে গোরা গুণ নিধি। অনুক্ষণ মানে সারাক্ষণ,
সারাক্ষণ এখন আমার মনে শুধু গৌরাঙ্গ মনে পড়ছে। তোরা একটু বলতে পারিস গৌরাঙ্গকে ভোলা যায় কি করে? কোন জায়গায় গেলে গৌরাঙ্গকে ভোলা যাবে? আচ্ছা, দার্জিলিং গেলে ভোলা যাবে? খুব ভালো জায়গাতে, ঠান্ডা ঠান্ডা বরফ, তাহলে টিকিট কাটি। ও বাবা, দার্জিলিংয়ে গেলেও দেখবেন মনে হচ্ছে যে দার্জিলিং বেশি ভালো আর নবদ্বীপ বেশি ভালো। যেই তুলনা করতে যাবেন অমনি চট করে মনটা ছুটে যাবে নবদ্বীপ। ওরে গোটা গোটা সব গোটা গোটা নবদ্বীপ, চল একটু মহাপ্রভুর চরণ ধুলি মেখে আসে। তাহলে কিছু লোকের কাছে দার্জিলিং সুখকর জায়গা, কিন্তু আমি যদি দার্জিলিং যাই আমার তো গৌরাঙ্গ চরণ ধুলিটা মনে পড়ে। আমার কি হলো রে? আচ্ছা, দীঘা নাকি খুব ভালো, কি সুন্দর লম্বা লম্বা ঢেউ, চল দীঘা ঘুরে আসি যদি একটু ভালো থাকে। ও বাবা, দীঘা গিয়েও দেখছি না সেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানের নিম গাছটা মনে পড়ছে। কি রে বাবা, সেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানের নিম গাছটা এই সমুদ্রের কাছে এসে কেন মনে পড়ছে? তাহলে কোথায় গেলে আমি একটু শান্তি পাবো বলতে পারিস? আমি দার্জিলিং গেলেও সেই নবদ্বীপের ধুলি মনে হয়, আমি দীঘায় গেলেও নবদ্বীপের, যদি বিদেশ বেড়াতে যাই সেখানে গিয়েও মনে হয় নবদ্বীপে কতক্ষণে পৌঁছবো। কি হলো আমার? কোথায় গেলে একটু গৌরাঙ্গকে ভুলে থাকতে পারবো বলতে পারিস সখী? কি করিব, কোথায় যাব, আমি কি করিব, কোথায় যাব, গোরায় অনুরাগে কি করিব, কোথায় যাব, কি করিব, কোথায় যাব, গোরায় অনুরাগে লক্ষণ গোরা প্রেম, লক্ষণ গোরা প্রেম, লক্ষণ গোরা প্রেম আমার হিয়ার মাঝে জাগে সজনী রে, অনুক্ষণ গোরা প্রেম, অনুক্ষণ গোরা প্রেম হিয়ার মাঝে জাগে। লোকে দার্জিলিং গেলে ঠান্ডায় শান্তি পায়, আর দীঘায় গেলে ঠান্ডা হাওয়ায় শান্তি পায়, কিন্তু আমি গৌরাঙ্গকে ভালোবেসে ফেলেছি। আমি ওখানেও শান্তি পাই না, এখানেও শান্তি পাই না, যতক্ষণ না গৌরাঙ্গের চরণ দুটি বুকে জড়িয়ে ধরি আমি শান্তি পাই না। অনুক্ষণ পড়ে মনে আমার হিয়ায় জাগে রে, পড়ে মনে আমার হিয়ায় জাগে। ওই নবনট বড় বেশ আমার হিয়ায় জাগে রে, নবনট বড় বেশ, হিয়ায় জাগে রে, ওই নবনট বড় বেশ আর চাচর চিকুরো প্রেম হিয়ার মাঝে জাগে।